প্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আজকে ভিডিওটা হচ্ছে কেতলি নিয়ে। যেহেতু শীতকাল চলে আসছে, গরম পানি করার জন্য যে আমাদের অনেকেরই দরকার হয় কেতলি। তো আজকে আমি ওয়ালটনের কিছু কালেকশন দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আজকে ভিডিওতে আমাকে হেল্প করবে মোহাম্মদ রাহাত ভাই। রাহাত ভাই, আমাদের ডিটেলস বলুন আর কি, ওয়ালটনের কী কী জি আসলো নতুন। জি আমাদের যে মডেল তিনটা দেখতেছেন, তিনটাই হচ্ছে 2020 সালের নতুন মডেল। জি, আপনার তিনটা তিন সাইজের। এটা হচ্ছে আপনার 2.5 লিটার। এটা নতুন আসছে একদম। এখানে আপনার স্লাইডার, হ্যাঁ এটা ডাবল এসএস এর, ভিতর বাইরে ডাবল এসএস, মানে 2.5 লিটার আর কি। হ্যাঁ এসএস বডি ডাবল এসএস। এটা বাইরে কি গরম হওয়ার সম্ভাবনা আছে? না, বাইরে গরম হবে না। দর্শক, যে পানি গরম হবে ভিতরে, কিন্তু বাইরে কোনো গরম হওয়ার কোনো জি হবে না। আপনার খুবই লেটেস্ট একটা মডেল। এরপর আছে এটার মূল্য হচ্ছে 1850 টাকা। 1850 টাকা না? এটা 2.5 লিটার। জি, এটা হচ্ছে আপনার 1.8 লিটার। এটা হচ্ছে প্লাস্টিক, বাহিরে প্লাস্টিক বডি কিন্তু ডাবল এসএস, ভিতরে পুরোপুরি এসএস, পুরোটা এসএস ডাবল এসএস। আপনার এসএস এর উপর থেকে আবার এটা একটা প্লাস্টিকের বডি দেওয়া। আছে। এটা কত লিটার ভাইয়া? এটা হচ্ছে 1.8 লিটার। এটা 1.8 না? জি, 1550 টাকা। এটার মূল্য 1550 টাকা। জি, তারপর এটা আছে আপনার নতুন আরেকটা মডেল, একদম লেটেস্ট। এর ভিতরটা দেখি ভাইয়া। জি, এটা হচ্ছে এখানে পুশ করে, হ্যাঁ এটাও ডাবল এসএস এর, ফুল এসএস। বাহিরে আপনার প্লাস্টিকের দেওয়া, প্লাস্টিক বডি। এটা কত লিটারের ভাইয়া? এটা হচ্ছে আপনার 1.8। এটা 1.8। এটা 1.8 না? এটা প্রাইসটা কত? এটা হচ্ছে 1750 টাকা। এটা 1750 টাকা। জি, তাহলে এটা হচ্ছে 2.8 লিটার, এটা প্রাইস হচ্ছে 1850। এটা হচ্ছে 1.8। 1.8, এটা প্রাইস হচ্ছে 1.8। এটা হচ্ছে 1550, এটা হচ্ছে 1750। 1750। জি, এছাড়া আমাদের নতুন আরেকটা মডেল হচ্ছে ভ্যাকুয়াম ফ্লাক্স। এটা তো আপনি দূরে কোথাও গেলেন, আপনার চা নিয়ে যেতে, অফিসে গেলেন, সেক্ষেত্রে আপনি চা নিয়ে যেতে পারবেন। গরম পানি, আমার গরম পানি দরকার, গরম যে কোনো বাচ্চাদের জন্য গরম পানি করে আপনি নিয়ে যেতে পারবেন। আপনার এটা দেখতে পারেন, এটা আপনি ক্যারি করতে পারবেন দূরে কোথাও। খুবই সুন্দর। পানির পট হিসেবেও দাম খুবই কম, মাত্র 520 টাকা। 520 টাকা হলে দিতে পারবেন। আচ্ছা, এই ফ্ল্যাগ এই কেটলিগুলোর সাথে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন ভাই? এটা হচ্ছে আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছরের সার্ভিস, কোনো সমস্যা হলে কোম্পানি থেকে ঠিক করে দিবেন। কোম্পানি থেকে ঠিক করে দেবেন। ঠিক আছে দর্শক, আর এটা আপনারা যদি ক্যাশ অন ডেলিভারি নেন কিছু ডিসকাউন্ট পাবেন। এখান থেকে ডিসকাউন্ট করা হবে অবশ্যই। ঠিক আছে দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।